আমার নাম জিৎ মন্ডল, আমি চাকদা থেকে এসেছি। আমি বারাসাত মডার্ন কম্পিউটারে একটি Ryzen 5 দিয়ে গেমিং পিসি বিল্ড করেছি। তো আমি কম্পিউটার কেনার পরে আমার এখান থেকে কিছু গিফট পেয়েছি, যেটা হলো একটি ব্যাগ আর একটি ব্লুটুথ স্পিকার, একটা মাউস প্যাড, ওয়াইফাই অ্যাডাপ্টার। এখানে এসে আমার সত্যি খুব ভালো লাগলো। এখানকার দাদাদের ব্যবহার খুবই ভালো, দাম আলাদা জায়গা থেকে এখানে অত্যন্ত কমে। তো তোমরাও আসতে পারো।